জাতিতে মালাকার আমি স্বভাবে টোটন শিশুকালো হইতে গো খেলেন সঙ্গে খেলা বাপের ধন হারাইলাম করিয়া জুয়া খেলা কর্মদোষে হারাইলাম সব ধন জন এই এই যেই দেখে সেই বলে জুয়ারি টোটন এমন দারুণ খেলা এড়াইতে না পারি কল্ল কালো খেলাইয়া জিয়া হারাইলাম নিজ নারী বেহুলা বলে বাপ ঘরে ফিরা যাও তুমি আজ হইতে তোমার দুঃখ দূর করিবই আমি বেহুলারও আগে গিয়া ছিড়িয়া গেলা দড়ি টোটনারও হাতে দিল মানিক দোহারি টোটনা বলে আমিও গো কি করিতে পারি কোন কাজে লবধন ঘরে নাহি নারী বেহুলা বলে বাছা তুমি ঘরেও গো যাও মানিক দোহারি বেচি কত কালি খাও যাইবার কালে যদিও গো পাই দর্শন মন সুখে যত চাহ তত দিব ধন এ তোকে বলিয়া বেহুলা খুলিল মঞ্জুষ প্রণাম করিয়া ঘরে চলে টোটন পুরুষ সতী সাবিত্রী ধন্য ধন্য স্বর্গলোকে বলে বুড়াখানা ভাসিয়া যায় গাঙ্গুরির জলে মাসে মরা হইল গায়ে লাগে বাতাস স্রোতে পুজো পরে কিছু নাই রক্ত মাংস মরা স্বামী লইয়া বেহুলা চলে একেশ্বরী নাগরতে চিন্তিয়া বিফল বিশ্বহরি পদ্মাবতী বলে নেতা সমুদ্র কূলে যাও ব্যাঘ্র রূপ ধরি লখায় অস্থি মাংস খাও জয় জয় মনসা বলো অস্থি মাংস খাইয়ে সব নুধু থাকে শেষ পাছে যেন খুঁজিয়া না তার পায়ে গো উদ্দেশ্য জয় জয় মনসা বলো গাঙ্গুরির মধ্যে বেহুলা চিনতে মনে মনে একখানো চর দেখে অতি রমবনে জয় জয় মনসা বলো বিপরীত শাল বন ব্যাঘ্র সবে তাতে মনুষ্যেরও গতি নাই 7 দিনের পথে জয় জয় মনসা বলো শাল বন দেখি বেহুলা স্থির রহে হিয়া বিক্রম করিয়া বাঘিনী উপস্থিত গিয়া অপূর্ব সুন্দর গাও বড়ই সুঠাম ও উবালে জো করিয়া সারিল দুই কান জয় জয় মনসা বলো খাম খাম করিয়া ডাকে বিপরীত দুই আকি পাকাইয়া লখার খাইতে চায় সায়ের কুমারী বেহুলা বড় বুদ্ধিমতী জোর হস্ত করিয়া বাঘেরে করে স্তুতি জয় জয় মনসা বলো বেহুলা বলে বাঘ তুমি দেবয় দৃষ্টান বনচর জন্তু মতে তুমি যে প্রধান অবাগিনী নারী আমি লোকে করে ঘৃণা বিয়ার রাতে মইল স্বামী অযশ ঘোষণা জয় জয় মনসা বলো অনেক দিনের মরা গায়ে আছে গো পোকা পচা মাংস খাইলে তোমার না হইবে ভোক অবাগিনী বেহুলা গো সারাকে বায়াছে আগেতে আমারে খাও কবরে খাইও পাছে জয় জয় মনসা বলো বেহুলার কথা শুনি দুঃখিত হৃদয় ততক্ষণে বেহুলারে নেতা দিল পরিচয় অশেষ বিশেষ দেখি বেহুলার ব্যগ্রতা বাঘিনী না হই আমি ধোপাজি নেতা মনসারই অনুরোধ নারী গো এড়াইতে তে কারণে আসিলাম তোমার স্বামী খাইতে জয় জয় মনসা বলো সাহস করিয়া বেহুলা সাধিছ সফল আমি বড় দিলাম কার্য হইবে কুশল কিছু ভয়ে নাই তোমার যাও শীঘ্র করি 4 দিন পরে বাবা মনসার পুরী জয় জয় মনসা বলো মাঞ্জুষে চুপরে তুমি হইয়ে দেখো খাড়া হেতা হইতে দেখা যায় পদ্মার ঘরের চূড়া এতকে বলিয়া নেতা হইল ঊর্ধ্ব দৃষ্টি বেহুলারও উপরে করে দেবে পুষ্প বৃষ্টি জয় জয় মনসা বলো আর এক কথা কহি শুনোই উপদেশ অষ্টনাগ বন্দি করি কেন দেও ক্লেশ না খায় আহার প্রাণী পবন প্রিয়া থাকে অষ্টনাগ ছাড়িয়া বেহুলা দেও একে একে জয় জয় মনসা বলো এ তোকে বলিয়া নেতা কাম রূপে চলে স্রোতের মাঞ্জুষ দিয়া বেহুলা যায় জলে সমুদ্র দেখিয়া বেহুলা ভাবে মনে মনে পদ্মাবতী বলে নেতা শুনো গো বচন এইক্ষণে চলো নেতা শীঘ্র করি যাও চিল রূপ ধরিয়া লখায়ের মাংস খাও জয় জয় মনসা বলো
উড়িয়া চলিল নেতা সমুদ্র ভিতর, ছোপ দিয়া নিতা চায় লখায়ের পাজর, অঞ্চলে চাপিয়া তবে লখায়ের পাজর, চিলিলিনে স্তুতি করে হস্ত করি জোর, জয় জয় মনসা বলো। বেহুলা বলে লক্ষিন্দর তোমার জামাই, কেমনে তাহার অঙ্গে ছোপ দিবা আই। বেহুলার কাকুতি করে করিয়া ব্যগ্রতা, লজ্জা পাইয়া নিজে ঘরে চলে গেল নেতা। জয় জয় মনসা বলো। নেতা যদি ঘরে গেল ভাবে মনে মনে, নেতার বচন তবে পড়িল শ্রবণে। জয় জয় মনসা বলো। শাহের কুমারী বেহুলা নানা বুদ্ধি রাখে, অষ্টনাগ ছাড়িয়া গো দিল একে একে। জয় জয় মনসা বলো। চিত্তে দুঃখেতে বেহুলা নাগরে দিল শাপ, নাগ জাতি হইয়া যারে দন্তে বিষ বইসে, মনুষ্য দংশিলে যেন তার লেজ খসে। জয় জয় মনসা বলো। ভাসিতে ভাসিতে বুড়া চলিল তখনে, ধোপাজির ঘাটে গিয়া দিল দর্শনে, মাংস পচিয়া লখায় পুজ পাশে স্রোতে, তবু বেহুলার লইয়া করে কোনো মতে, বেহুলারে কন্যা করে দুঃখ লাগে বইরি, সংবাদ এরিল ভাই পলরে লাচারি, গন্ধেতে বিকট করে নিকটে ঘনাইতে নারে, কেমনে লইব আমি ধুইয়া, আঙ্গুলে দিলাম টান, মাংস হইল খান খান, খাবলে খাবলে লইয়া গো ধুইয়া, সোনার হর পাপ ভরি রাখো অস্তি যত্ন করি, কাতর নয়নে চাহে দেখি, হর পায়ে রাখি অস্তি চাপা তলায় রাখে পুতি। বেহুলা কান্দে ও বই উচ্চ স্বরে, বিজয় গুপ্ত বলে সার, বেহুলা হইয়া পার হাতি যায় নেতার মন্দিরে। দেবের বস্ত্র নেতা আর না, বস্ত্র কাছে নেতা আর নাহি মতি, কুলে স্রবে মেলে তার পুত্র ধনপতি, পুকুরেতে বস্ত্রদয় ধোপা কুমারী, সেই পুকুরেতে নামে শায়ের কুমারী, বস্ত্র ধৌত করে নেতা হর সেই অন্তরে, ধূপ দিয়া বেহুলা গিয়া তার পায়ে ধরে, পায়ে ধরিয়া বেহুলা চিত্র নয়ে স্থির, উচ্চ স্বরে ডাকে নেতা কুম্ভীর কুম্ভীর। শুনিয়া নেতার কথায় আথে বাতে চলি, সহস্তেতে নেতা গোধর আনিলে কতুলি, বেহুলা দেখি ধনপতি অস্থির গইয়া, জল কন্যা পাইলাম মাগো করিব বিয়া। নেতা বলে আরে পুত্র তোর বুদ্ধি কি, জল কন্যা নহে ওই এই বুইঞ্ঝি। নেতা বলে বেহুলা তুমি না চিন্তিও আরো, আজিকালি হবে তোমার দুঃখের উদ্ধার, আমি থাকিতে তোমার কিসের ভরসা, আমি জিয়াইয়া দিব লখাই না দেন মনসা। অগ্রে চলি যাও তুমি দেবের সমাজ, শিবের দেখিতে তোমার সিদ্ধ হবে কাজ। এ তোকে বলিয়া নেতা ঘরে, এ তোকে বলিয়া নেতা ঘরে যায় ঝাঁটে, একেশ্বরী বেহুলা রহে ধোপানির ঘাটে, শোকে উপবাস বেহুলা শরীর জড়, ঘাটেতে পুতিয়া ধুল লখাইর পাঁজর, সাত পাচে মনে বেহুলা চিন্তিয়ায় উপায়, দোপানির ঘাট হইতে রাজঘাটে যায়, চারিবিতে চায় বেহুলা রাজঘাটে বসি, আসিতে ভরিতে জল মনসার দাসী, লীলাবতী দাসী তার সবের প্রধান, তার জল দিয়া পদ্মা নিত্য করে স্নান, সুবর্ণ কলসি ভরি তুইয়া দিল জল, স্নান করিতে দাসী নামিল সকল, স্নান করিবারে দাসী নামে সারি সারি, কলসি করিল বন্ধ শায়ের কুমারী, তীরে উঠি কুম্ভধরি, তীরে অতি কুম্ভ ধরি করে কানা কানি, লাড়িতে না পারে কুম্ভ করে টানা টানি, সকল চলিয়া যায় কক্ষেতে কলসি, বিপাক দেখিয়া রইল লীলাবতী দাসী, কান্দে লীলাবতী দাসী শিরে দিয়া হাত, কোন কথা কব গিয়া মনসার সাক্ষাৎ।
লীলার ক্রন্দন শুনি বেহুলা ভাবে মনে, মস্তকে তুলিয়া কুম্ভ দিল ততক্ষণে। নানা গুণবতী হয় সায়ের কুমারী, কলসির মধ্যে দিল হাতের অঙ্গুলি। পদ্মা বলে লীলাবতী কহ ত্যাজিলা যো, কাহার অঙ্গুরি এই কলসির মাঝো। কোপ করি হর দেবী কহিব সকল, দাসীগণ লইয়া ভরিতে গেলাম জল। জল ভরি রাখিলাম কলসি সারি সারি, তথায় দেখিলাম কন্যা পরমা সুন্দরী। অনুমানী বুঝি হবে বয়র জিয়ারি, সেই বুঝি রাখে কুম্ভ মাণিক্য অঙ্গুরি। শুনিয়া লীলার কথা ভাবে সাত পাঁচ, বেহুলার অঙ্গুরি এই হবে বুঝি সাচ। বেহুলা বলে দাসী মোর কথা রাখো গিয়া, আজি আমি কাপড় কাচি তুমি ঘরে থাকো। এ তোকে বলিয়া বস্ত্র কাচে একে একে, পাতাই করিয়া তাহে পদ্ম ফুল লেখে। মনসার পরিধান বস্ত্র হয় বহুমূল, তাতে সুন্দর অতি লিখে পদ্ম ফুল। গোপানীর ঘরে রহে বেহুলা সুন্দরী, বস্ত্র লইয়া গেল তথায় ধোপা কুমারী। বসন দেখিয়া পদ্মা ভাবে মনে মনে, পদ্ম ফুল বসনে লিখিল কোন জলে। নেতা বলে পদ্মাবতী মোর বলো কি, দূর হইতে আসিয়াছে তোমার বইনঝি। আমা হইতে হয় তার উপাধি গুণ, শক্র শক্র বস্ত্র দেবে বিনা খারো চুন। পদ্মাবতী বলে নেতা বুঝিলাম সকল, আমারে ভাঙ্গিতে তুমি পাতিয়াছ ফল। দূরে ঘোচ নেতা তুই যেতা হতে যা, অন্য জন হইলে এখুনি দিতাম ধুল। মুই অপমান পাই নাহি তোর তাপ, দুঃখ পাইয়া মিছা সে পুষিলাম কালো সাপ। পদ্মার বচন শুনি হৃদয় বিকল, আমি বড় দুষ্ট হই তুমি বড় ভালো। বাপের কাছে সত্য করি আনিয়াছ যারে, মোরে ঘরে বাসা দিতে মানা তারে করে। শিশু হইতে যেই বেহুলা পূজে পদ্মাবতী, সাজ হইল রানী না হইল বাসি জাতি। এতকে বলিয়া নেতা চলিল ঘরেতে, রহ রহ বলিয়া তারে পদ্মা ধরে হাতে। পদ্মা বলে কোপ ছাড়ো কাছে বসো নেতা, এক বল বলিতে কেন আইসিয়া রে কথা। সর্বলোকে বলে তুমি বুদ্ধিতে আগলি, বুদ্ধিমতী হইয়া মোরে কেন এত বলি। কোথায় রহিয়েছে বেহুলা কহ মোর ঠাই, আগে পরিপাটি করি শেষে দিয়া বল খাই। নেতা তুমি ঘরে চলো কোপ করি হর, তোমার ঘর হইতে গিয়া বেহুলা বাহির করো। পদ্মার নিষ্ঠুর বাক নেতার তরাসে, বেহুলারও ডাকিতে চলে আপনয়া বাসে। নেতা বলে পদ্মা কেন আইলা মোর ঘরে, বিলম্ব না করো বেহুলা চলো সত্তরে। যত যত কথা ছিল কইতে নাহি ফল, মোর ঘর হইতে বেহুলা আর ঘরে চলো। এত দুঃখা পাইয়া আসিলা সমুদ্রের পার, পদ্মা হইতে নাহি হবে তোমার স্বামীর উদ্ধার। পদ্মার বাড়ির কাছে মহাদেবের পুরী, নিরন্তর থাকে তথা তথা হরোয়ারে গৌরী। আপনে নর্তক গোসাই নিত্য ভালোবাসে, নিত্য করি বর মাগো দেবা মনে আসে। ভক্তা বৎসলা হয় সাগর হৃদয়, নিত্য গীত তুমি তারে মাগো বড় লও। মোর পুত্র ধনপতি বিদ্যায় বড় রঙ্গ, নাট্যশালায় আছে তার দুই গোটা মৃদঙ্গ। কোপ করুক তাপ করুক যে বা করুক মোরে, তাহার এক মৃদঙ্গ লইয়া দিব গো তোরে। বেহুলা বলে তোর চরণে কি বলিব আই, রাত্রি প্রভাত হইলে যথায় গোসাই। বেহুলার বচনে নেতা বলে হর হর, নেতার তরে বলে বেহুলা বাহির যাই মুয়। ধনপতির মৃদঙ্গ তুলিয়া দিল কাঁধে, নেতার আবাসে ছাড়ি চলিল সানন্দে। রাত্রি শেষে হইল বেহুলা চলে তাড়াতাড়ি, নেতার আবাস সারি গেল শিবপুরী। বেহুলা বলে শিব তুমি জগত গোসাই, আচল পাতিয়া মুই মাগি স্বামী দান। রত্নময় সিংহাসনে বসেছে গোসাই,
আমার পাশে বসিয়াছেন জগৎ গৌরী মাই ঘরে ঘরে বসিয়াছে যত দেবতা দূরে থাকি বেহুলা বন আইল মাথা বসিয়াছেন মহাদেব সঙ্গে ভূতগণ মৃদঙ্গকে ঘা দিয়া আরম্ভে কীর্তন সাত পাথ ভাবি বেহুলা চিত্ত স্থির করে মৃদঙ্গ বাজাইয়া গীত গীত ধূসরে শোক উপবাস বেহুলা রাগে নামে ঢিল উচ্চ স্বরে গায়ে গীত যেমন কোকিল মহাদেব বলেন বিষ্ণু মহাকাল কোন জনে গীত গায়ে শুনতে বড় ভালো যতদিন হেতা নাই উৎসয় নিরুদ্র তদবিদ নাকি শুনি হেন রাগ ভাস বাহির হইতে গায়ে গীত কোকিল যাকে যেন কোন গায়ে গায়ে গীত সম্মুখে গিয়ায় আনো শিবের বলে দারবান চলিয়া গেল ব্যাগে বাহির হতে বেহুলারে আনে শিবের আগে এক দৃষ্টে চাহে বেহুলা শিবের চরণ ফুটন্ত কমল যেন করেছে শোভন মধুশয়ে গায়ে গীত চিনতে ভগবতী কণ্ঠে আসি অধিষ্ঠান হইলা সরস্বতী বেহুলারে দেখিয়া গোসাই চিন্তিত মনুষ্য দেবতা পুরী আইল কি মত মহাদেব বলে শুনো নন্দী মহাকাল বিদ্যাধরী হতে কন্যা নাচে গায়ে ভালো জিজ্ঞাসা গাইল ঠাই কি বা করে আশা কোটি মূল্য ধন দিয়া বাহিরে দেও বাসা মুখে গীত গায়ে বেহুলা পায়ে ধরে তালো মৃদঙ্গ বাজায় শুনি শুনিতে রসালো বিশ্বগীতে শুল পানি হইল মোহিত অনিমেষ রহে শিব চাহে কন্যার গীত মহাদেব বলে নন্দী জিজ্ঞাসে কন্যায় আসিয়াছে মোরে হেতা কি বা বড় চাই বেহুলা বলে গোসাই তুমি জগতের সার আপনি সকলে জানো কি বলিব আরো বিজয় গুপ্ত বলে গায়ে সদানন্দ হৃদয় লাচারিত বন্ধ বল বেহুলার পরিচয় বেহুলা বলে শিব তুমি জগতের পতি আচল পাতিয়ায় আমি মাগি স্বামী দান হারিয়া যে লাজ ভয় জোর হতে বেহুলা কয় তুমি শিব অনাদির ধন উপতি প্রলয় স্থানে সকলিয়া তোর জানে জানিয়া জিজ্ঞাসা কি কারণ তুমি কি না জানো সাথে উত্তর রাজ্যে চান্দ আছে চম্পক নগরে তাহার বাস সাধু হয়ে রাজ্য বুঝে এক মনে তোমায় পুজে কারণে তার বংশ নাশ তাহার কনিষ্ঠ সুত রূপ গুণে অদ্ভুত লক্ষিন্দর মোরে প্রাণপতি অনেক তাপ পাইল বড় ভাঙ্গিয়ালো আর বড় বিহার রাতে খাইল পদ্মাবতী বিনা মেঘে ভদ্রঘাত স্বামী ঘরে স্বামী মরে অকস্মাত কি কব আমার দুঃখের কথা মরা স্বামী লইয়া কলে ভাসিয়া গঙ্গার জলে তোমার উদ্দেশ্যে আসি হেতা অপার সমুদ্র পার 6 মাস নিরাহার শরীর শুকায় বসে শোকে তুমি না তো গতি গজিয়ায় আমার প্রতি রাহু করো খ্যাতি রহু গো নর লোকে শুনিয়া বেহুলার বাণী তুষ্ট হইলা ষোলো পানি বেহুলা বলে সাধু গো সাধু নিকটে ঘনাইয়া রহে তুমি আমার ভিন্ন রহে সাধুর সম্বন্ধে নাকি গৌর হাসি বলে কুন্দিয়াই গোসাই তোমার স্মরণ নাই বানের কুমারী এই উষা তোমার সাপের ফলে জন্ম হইল কীর্তি তলে মনসা করিল হেন দশা চারিদিকে কি বাঁচাও বুঝিলাম কালের ভাও অবশ্য দিয়াব উহার প্রতি যে মুখে কন্তক বসে সেই মুখে কন্তক খসে সংবাদ দিলাই আনো পদ্মাবতী শুনিয়া চন্দ্রীর কথা ঈশ্বরের মনে দেখা বুঝিয়া কার্যের গো সন্ধি বিজয় গুপ্ত কবি কয় নায়কের জয় পদ্মারে আনো গিয়া
নিবাসে আছেন দেবী পদ্মাবতী, শিবের আগায় নন্দী গেল যোগ শিরগতি, নন্দীরে দেখিয়া পদ্মা আনন্দিত মনে, গৌরব করিয়া তারে বসিতে আসনে, হাসিয়া বলে নন্দী গো কাশরে নাহি কার্য, তোমারে লইয়া যাইতে পাঠাইল গোসাই, পদ্মা বলে ভাই গো শুনো দ্বার পালো, মাথায় বেদনা মোর গা নাহি ভালো, বুঝিতে না পারি আজি শরীরেরও ভাও, আমি তথা না যাইব তুমি চলে যাও, পদ্মার বচনে নন্দীর মনে দুঃখ লাগে, বায়ুগতি নায় নন্দী মহাদেবের আগে, পদ্মার বচনে নন্দী করিল গমন, কহিল সকলে কথা শিবের সদন, শুনিয়া নন্দীর কথা কোপে জগন্নাথ, দন্ত কর মর করে কসলায় দুই হাত, কোপ মনে বলে শিব মোর হইল কি, কুলের কলঙ্ক হইল পদ্মা হেন ঝি, পরের স্বামী খাইয়া পাতিও নারী কলা, মোর বলে না আইসো মাথায় বেদনার ছলা, গণেশে ডাক দিয়া শিব বলিল বচন, এই স্থানে পদ্মারে গো ডাক দিয়া আনো, মুখিক বাহনে গণেশ করিল গমন, মনসার নিকটে যাইয়া দিল দর্শন, মনসার অঙ্গেতে জ্বর দেখিল চাহিয়া, সিদ্ধ পুরুষ গণেশ আসিল ফিরিয়া, কোদ করি মহাদেব বলে আরো বারো, পদ্মাতে আনিতে যাও কার্তিক কুমার, শিবের বচন যেন ব্রহ্ম হেন জ্ঞান, সত্তরে চলিল গেল পদ্মার বিদ্যমান, দেখিতে না দেখে ময়ূর চলে বায়ু গতি, আখির নিমিষে গেল যথায় পদ্মাবতী, নিকটে পদ্মার দেখি পার্বতী তনয়, ময়ূর রাখিয়া প্রণাম করিল পায়, কার্তিক বলে দিদি গো স্বতন্ত্র হইয়া, বাপের আজ্ঞা লঙ্ঘিয়া কেমনে ঘরে রইলা, মোর বাপ শুনো দিদি না পাতিও ছলো, নাগরত সাজাইয়া বাপের আগে চলো, মহাব্যাকুল মহাদেব বেহুলানিত গীতে, আশ্বাসিলেন বেহুলারে স্বামী দান দিতে, সকলে দেবের আগে বেহুলা যে গো বাদি, প্রবাদে না দিলে তারে না ছাড়িবে দিদি, নাহি যদি যাও দিদি শিবের আদেশ, লখাই জিয়াইয়া ঈশ্বর পাঠাইবেন দেশ, হর গৌরী ভক্ত প্রধান চান্দ অধিকারী, লখাই জিয়াইলে তোমার না পুজিবে আরো, কার্তিকের ওই অনুরোধ এড়াইতে না পারি, না গো আভরণ পরে দেবী বিশ্বহরি, পরিধানে পাটের শাড়ি গোমরে তখন, মহাপদের হার পরে কত গো কহিব নাগের আভরণ, অষ্টনাগ লুকাইয়া রাখিল ততক্ষণ, ত্রিভুবন মোহ যাবে পদ্মার প্রতাপে, সর্বাঙ্গ ঢাকিল পদ্মা অজগর সাপে, আড়াইয়া শেখান আগে করিল আসন, বাতেশ্বরী নাগ পদ্মা করিল বসন, খয়াইয়াতি নাগ পদ্মার হাতের বড় শোভে, বিগতিয়া নাগ পদ্মা মাথায় বড় খোপে, কুণ্ডলিয়া নাগ পদ্মার কানের কুণ্ডলি, জাতি সর্প দিয়া বাঁধে মাথার পুটলি, শিশিরিয়া নাগ পদ্মার ললাটে সিন্দুর, বিগতিয়া বুড়া নাগে চরণে নুপুর, সূর্যমণি নাগ পদ্মার আঁচলের আঁচল, ধামু নাগেতে পদ্মার কোমরে কাচলি, কত নাগো পাছে চলে কত নাগো আগে, লুকাই ঘরেতে রাখিল অষ্ট নাগে, সর্বাঙ্গে ভূষিত করিল নাগয়াবরণে, কার্তিক সহিত গেল পদ্মা বাপ দর্শনে, নিত্য দেখেন মহাদেব আর নাহি চিত, প্রণাম করিয়া পদ্মা দাঁড়াইল এক ভীত, সগননে নাচে বেহুলা যেন উড়ে পাখি, অধমুখ রহিল পদ্মা না মেলে আঁখি, বেহুলারে দেখিয়া পদ্মার বিলস বদন, মুখোমুখি হইয়া হাসে যত দেবগণ, বেহুলা বলে শিব তুমি জ্ঞানের নিদান, আঁচল পাতিয়া মাগি দেও স্বামী দান মাগে বেহুলা আনন্দের চিতে, এই কালো বলো ভাই লাচারি গীতে, দাতা আরে শিব তুমি পূর্ণ ভগবান, আঁচল পাতিয়া বেহুলা মাগে স্বামী দান,
দাতা আরে শিব তুমি পূর্ণ ভগবান, আচল পাতিয়া শিব মাগে স্বামী দান। কোথায় উত্তর রাজ্য কোথায় দেবপুর, তোমার যশ শুনিলাম আসিলাম এত দূর। অনাথেরও নাথ তুমি দেব অধিকারী, হেন না বলিও মরা দিয়াইতে না পারি। দাতা আরে শিব তুমি পূর্ণ ভগবান, আচল পাতিয়া বেহুলা মাগে স্বামী দান। বেহুলারও স্বামী দিয়াইতে চাহ পদ্মাবতী, পরম কারণ তুমি দেবের দেবতা। চারি যুগে তোমার বাক নাহি কলন্যতা, তোমার সেবক পুত্র বীর লক্ষিন্দর। আরে শিব তুমি পূর্ণ ভগবান, আচল পাতিয়া বেহুলা মাগে স্বামী দান। এ তোকে দেখিয়া তবে পার্বতী রুষিলা, ল্যাঙ্গট ভাঙ্গর শিব দুত্রাবস্থন। তোমার সেবকের কথা শুভের লক্ষণ, এইখানে বর দিলা এই স্মরণ নাই। দাতা আরে শিব তুমি পূর্ণ ভগবান, আচল পাতিয়া বেহুলা মাগে স্বামী দান। বেহুলারে আশ্বাসিয়া দিয়াই লখাই, মহাদেবের প্রতি দেবী বলিল নির্যাস। সিংহ পৃষ্ঠে চাপি দেবী উঠিলায় আকাশ, রহ রহ বলি শিব ডাকে পরিত্রাণ। দাতা আরে শিব তুমি পূর্ণ ভগবান, আচল পাতিয়া বেহুলা মাগে স্বামী দান। পদ্মারে বলিল শিব দিয়ায় লখাই, মহাদেব বলে পদ্মা শুনো সবাচিত। বেহুলারও স্বামী তুমি খাইলা প্রিয় মতে, বাপের নিষ্ঠুর বল শুনি কম্পিত শরীরে। দাতা আরে শিব তুমি পূর্ণ ভগবান, আচল পাতিয়া বেহুলা মাগে স্বামী দান। জোর হস্ত করিয়া তবে বধিরে ধীরে, কর্মদোষে মরে স্বামী মোরে বাঁধে। বিচার করিয়া চাহ মোর নাহি অপরাধ, এতো দেবের মধ্যে মোরে দিলায় অপবাদ। দাতা আরে শিব তুমি পূর্ণ ভগবান, আচল পাতিয়া বেহুলা মাগে স্বামী দান। বাজ পড়ুক বেহুলার মুন্ডে বেহুলা যাও খে, কর্মদোষে মইল স্বামী মোরে দোষ দে। বন রাজ্য নহি সেই মনুষ্যের ভূমি, খাইয়া থাকি উহার স্বামী দিয়াইয়া দিব আমি। দাতা আরে শিব তুমি পূর্ণ ভগবান, আচল পাতিয়া বেহুলা মাগে স্বামী দান। পদ্মার বচনে বেহুলা মনে মনে হাসে, এত মায়া জানো তুমি কপট রাক্ষসী। যেন সেবা করিলাম তেন পাইলাম ফল, সর্বনাশ করিলাম মোরে বলো আরে ফল। দাতা আরে শিব তুমি পূর্ণ ভগবান, আচল পাতিয়া বেহুলা মাগে স্বামী দান। দেবকন্যা হইয়া তুমি এত মায়া জানো, কাল খাইয়া স্বামী গো আজ নাকি মানো। দাতা আরে শিব তুমি পূর্ণ ভগবান, আচল পাতিয়া বেহুলা মাগে স্বামী দান। লাচারি বিজয় গুপ্ত স্তুতি করে মনসার পায়, লাচারি বলিতে ভাই এই তো সময়। দাতা আরে শিব তুমি পূর্ণ ভগবান, আচল পাতিয়া বেহুলা মাগে স্বামী দান।
অষ্ট নাহি আরো ন আপনে দাঁড়াইয়া কও তুমি স্বামী নহে খাও মোর দোষিয়ালা খাই নাই জানো অষ্ট নাগো সভায় আনো এখনই দেখিয়া যাও সবে সংবাদ দিয়া গো আনে লোহার বাসর ভাঙ্গে তুমি সে দংশিলা প্রাণ নাগে আনো আনো ডাক ছাড়ে পদ্মার মুখে ধুলো ওরে সম্ভবে মুখেতে নাহি বাণী দেবগণে বলে হর বেহুলা যে শরতে কয় মুখ টিপে হাসে শুলো পানি কার্তিক বলে আরে দিদি দরেতে উত্তর না দি বিবাদে জানিলে নাকি নাকি যশ হারিলে বড় খ্যাতি জিয়াগো বেহুলার প্রতি লোক মুখে ঘুচিবে অপযশ কথা বলে মহাসেন তুমি কেন বলো হ্যান আমি নাকি জানি বৃত্ত ইতি কালে পেয়ে যেও মরে বিধাতা রাখিতে নারে কেমনে জিয়াইব রপতি বেহুলা বলে ঘরে যাও নিত গীতি ছাড়িয়া গাও আমা হইতে নহে প্রতিকার বেহুলা বলে দুষ্টমতি তার পাপে হইল পতি বিজয় গুপ্ত রচিল পুঁথি পদার কথা শুনিয়া কুপিত মহাকালী কোপ মনে চণ্ডিকা শিবের পারে গালি শ্মশানে শ্মশানে বেড়া উন্মত্তর বেশ কোন কাজে আইলো বেহুলা তোমার উদ্দেশ্য আপন স্বামী খায় পদা অন্যের দয়া কি বড় ভাগে পাইলা তুমি পদ্মা হেন ঝি বেহুলারও স্বামী না জিয়াইলে তোমার সত্য নাই শত্রুবষ্ট হইবা তুমি মনুষ্যের ঠাই তোমার চরিত্র মোর মনে লাগে গোলো তুমি সত্য না পারিবে কোন জন হেন মতে মহামায়া বর্ষিল নির্যাসে সিংহ পৃষ্ঠে ভগবতী উঠিলা আকাশে রহ রহ করি শিব ডাকে পরিত্রাহি অন্তরিক্ষে রহিলা মহামায়া আই মহামায়ার কোপেতে পদ্মা আনন্দিত ঘন পাকে নাচে বেহুলা ফিরে চারিদিত নানা গীত করে বেহুলা কটাক্ষ সমান কামে মোহিত হইল মহাদেবের প্রাণ একদৃষ্ট চাহে শিব চঞ্চল হৃদয় বেহুলা বেহুলা বলি ডাকে মনে ভয় মোর বল শুনো বেহুলা না করিও আনো কোন ভিতে রক্ষা পাবে মোর সত্য জ্ঞান ভাবিয়া দেখিলাম আমি তোমার গতি নাই যৌবন দান করো মোরে ভেজ মোর ছাই কার্তিকেরও মাতা ঘরে আছেন মহামায়া তাহা হইতে তোমারে অধিক করিব দয়া গোসাইয়ের বচনে বেহুলার মনে ভীত নাচে না চলে পাও মুখে নাহি গীত সাত পাচো ভাবি বেহুলা স্থির করে মতি কর জরে করে বেহুলা শিবের করে স্তুতি নির্মল শরীর তোমার পূজে সর্বদেশে অনুচিত বাক্য কেন তোমার মুখে আসে গোসারে বসিতে বেহুলা মনে নাহি ভয় লাচারি বলিত ভাই এই তো সময় সপুটে জুড়িয়া কর বেহুলা বহে মহেশ্বর তুমি গোসাই জগত অধিকারী সৃষ্টির পালন তুমি তোমা কি বলিব আমি তুমি কি হরিবা পরের নারী তোমার নির্মল কায়া অর্ধয়ঙ্গে মহামায়া সংসার বন্ধন যাহার পাকে তুমি কামে হইলা বশ লোক মুখে অপজন যাব সৃষ্টি নাম গো থাকে ভরে জানে কাপে জীব দেবের দেবতা শিব তোমারতে বলিতে বাসি ডর যে জন সংসার করে সে কি পর নারী হরে তুমি শিব সংসারের সার কার্তিক গণেশ নামে দুই পুত্র ডাইন বাম তুমি শিব দেবের আদি মূলে
কহি কি কব আপন কথা, মুই সতী প্রতিব্রতা, তিলেক শরীর নাহি পাপ, লক্ষিন্দর হয় দব নাতি, সেই যে আমারও প্রতি, অন্য জন দেখিতে যেন বাপ, বেহুলার বচন শুনি লজ্জা পাইল শুল পানি, দ্বিতীয় বচন নাহি মুখে, বেহুলা পদ্মার প্রবোধ করে, তবে জীবে লক্ষিন্দরে, বিজয়গুপ্ত রচিত সংক্ষেপে। মহাদেবের বচনে বেহুলার বারে তেজ, সভা মধ্যে রাখিলেন কাল নাগিনীর লেজ, এই কাল নাগিনী দংশিল প্রাণ প্রতি, লেজ কাটিয়া নাথ রাখিল শীঘ্র গতি, অচেতন হইয়া পড়ে মোর প্রাণনাথ, নাগিনী আনিয়া দেখো কেবা সাধু চোর, ধীরে ধীরে কহে পদ্মা দেবের সমাজ, কাল নাগিনী থাকে গো কালী দহের মাঝ, কাল নাগিনী খায় লখাই মোরে কেন দোষ, দেবতা সকলে মিলে মোরে কেন দোষ, বেহুলা বলে দেবগণ মোর বলো কি, এই কাল নাগিনী পদ্মার বুইঞ্ঝি, পুত্র হইতে অধিক সংবাদে আইসে গো ধাইয়া, আদি উদাসীন হইল মোর স্বামী খাইয়া, নিদ্রায় দংশিল প্রভু কেহ নাহি দেখে, অষ্টনাগী বন্দি মুই করি একে একে, মুই অভাগিনী না রাখিলাম না গো গণ, লেজ কাটি ছাড়িয়া দিলাম অষ্টজন, সবার সাক্ষাতে আনো নাগ অষ্টজন, কে বা সাধু কে বা চোর দেখুক দেবগণ, সবার মধ্যে বেহুলা অষ্টনাগের লেজ গো এরে, আনো অষ্টনাগ পদ্মা বলে মহেশ্বরে, আনো আনো বলি শিব উচ্চস্বরে ডাকে, হেট মাথা পদ্মাবতী রহে অদমুখে, দুই ওষ্ঠে ধুল গো সজল নয়ন, মুখে বস্ত্র দিয়া আসে সহাসে সব দেবগণ, শিব বলে পদ্মাবতী বুঝিলাম এখনো, লক্ষিন্দর জিয়াও গো দেখুক দেবগণ, পদ্মারে কোলে করি শিব করিলা বিনয়, চতুর্দিকে দেবগণ দিল জয় জয়, বাপের অনুরোধ এড়াইতে না পাব পারি, লক্ষিন্দর জিয়াইতে বসিলা বিশ্বহরি, তোমারে চরিত্র বাপ চিন্তিয়া ফাপর, বেহুলারে আনিতে বলো লখাই রে পাজর, নিকটে দাঁড়াইয়া বেহুলা সব কথা শোনে, ধোপাজির ঘাট হইতে লখাইয়ের পাজর আনে, হরপি খোসাইয়া মেলে লখাইয়ের পাজর, গুনিয়া বাছিয়া দিল পদ্মার গোচর, অস্তি পাইয়া বলে পদ্মা মোর হইল কি, স্বরূপে ভাঙ্গিতে না দিলাম সাইবেনি আর ঝি, বামে বসে বেহুলা ডাইনে বসে নেতা, ধ্যান করি বসিলেন তক্ষকের মাতা, বেহুলার মুখ দেখি পদ্মার মনে লাগে ব্যথা, বেহুলারে লক্ষ্য করি কহে দুঃখের কথা, পদ্মা বলে বেহুলা তুমি প্রাণের দোষর, মোর যত দুঃখ সকল তোমার গোচর, যত দুঃখ দিল চাঁদ কহনে না যায়, বিজয়গুপ্ত স্তুতি করে মনসার পায়ে। বই শেষ না জিয়া